সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি, আমিও সাবধানে আছি। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো আমি কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমি আজকে আবারও তোমাদের সাথে একটা চ্যালেঞ্জ ভিডিও শেয়ার করব, আর এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আমার একটা ইউটিউবের মিষ্টি ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করেছিল এই ভিডিওটা করার জন্য। এটা একটা স্নিজিং চ্যালেঞ্জ উইথ লং পেপার রোল। এর আগে আমার চ্যানেলে স্নিজিং চ্যালেঞ্জ পার্ট 1, পার্ট 2, পার্ট 3 আছে, এটা পার্ট 4। তো আমার চ্যালেঞ্জ ভিডিওগুলো তোমাদের এত এত ভালো লাগে বলে থ্যাংক ইউ সো মাচ। তোমরা এইভাবেই আমাকে ভালোবেসো, আমাকে ভালোবাসা দিও। আর তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কি কি রিকোয়েস্ট আছে। আমাকে কমেন্ট করেও জানাতে পারো বা আমার কমিউনিটি সেকশনেও কমেন্ট করে জানাতে পারো তোমাদের কি কি রিকোয়েস্ট আছে। আমি সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। তো একটু হয়তো দেরি হতে পারে, বাট আমি সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করব যদি আমার পসিবল হয়। তো সবাই রিকোয়েস্ট করো। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন এসছো, আমাকে নতুন দেখছো, তাদের সবাইকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। কারণ তোমরা সবাই সাথে থাকলে, সবাই পাশে থাকলে আমি আরও ভালো মতো এগোতে পারবো। কারণ তোমাদের ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেক অনেক সাহায্য করে। তো সবাই প্লিজ সাথে থেকো, পাশে থেকো। তো চলো আর বেশি কথা বলবো না, আমি আমার ভিডিওটা শুরু করি। আমি এখানে আজকে একটা লং পেপার দিয়ে স্নিজ করব। তো সেটা দেখো আমি নিয়েছি একটা পেপারকে আমি ফোল্ড করে রোল করে নিয়েছি। রোল করে আমি একটা লং একটা রোল বানিয়ে নিয়েছি পেপার দিয়ে। তো সেটা দিয়ে আমি আজকে স্নিজ করব। দেখতে পাচ্ছ অনেকটা বড় হয়েছে, জানি না এটা দিয়ে স্নিজ হবে কিনা, বাট যেহেতু আমার ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করেছিল তাই আমি ওর রিকোয়েস্ট রাখার জন্য আজকে এই স্নিজিং চ্যালেঞ্জটা করছি। তো চলো স্টার্ট করি। আর আমি এটার সাথে নিয়ে নিয়েছি একটা হ্যান্ডকি, কারণ তোমরা জানোই স্নিজ করলে কি পরিস্থিতি তৈরি হবে। তো তার জন্য আমি এটার সাথে একটা হ্যান্ডকিও নিয়ে নিয়েছি। তো চলো আর দেরি করবো না, এবার ভিডিওটা শুরু করছি, স্টার্ট করছি। ওকে, এতক্ষণ করার পর একখানা হয়েছে, কারণ নাকে কিছু ফিলই হচ্ছে না, তো স্নিজটা আসবে কি করে। বাট তাও একটা হয়েছে ফাইনালি। তো চলো আবার ইন করি। দুটো, যা হয়েও হলো না। রাস্তায় এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নিজ করলে না আমাকে যে কেউ যখন তখন ঘরে ঢুকিয়ে দিতে পারে। বাবা, একবার ঢোকানোর পর 3খানা স্নিজ হলো। বড় ছোট মেজো, না বড় মেজো ছোট। সরি।
বাবারি বাবা। সরি। তো আমি জানি না কটা স্নিজ হয়েছে, বাট সরি, আমি আর করতে পারছি না, কারণ আজকে কন্টিনিউ হয়ে যাচ্ছে, বড় মেজো ছোট বড় মানে সমস্ত রকম হচ্ছে সেজো। তো এটা কি হচ্ছে আমি জানি না। তো এক সেকেন্ড, সরি। সরি, একটুখানি কেমন একটা হয়ে গেছিল, কারণ আজকে খুব পরপর স্নিজ পড়ছিল, জানি না কেন, বাট পড়ছিল। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল বাটনটাকে হিট করো, প্রচুর লাইক করো, শেয়ার করো, আর অনেক অনেক কমেন্ট করো। আমি আজকে বেশি কথা বলতে পারছি না, কারণ বুঝতেই পারছো, কারণ পরপর স্নিজ করার পর নাকের ভেতরটা কেমন একটা করছে, তো তার জন্য সরি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো দিনের জন্য টাটা।